চলে এসেছি একদম ভিউয়ের সামনে, বিভৎস সুন্দর। I know you told your friend you're not okay and tell me what's wrong and why আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে বসে জাস্ট এই ওয়াটারফলসের ভিউটা এনজয় করছি। stay strong and fake a smile until I look away but I've known you too long it hurt. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই অনেক ভালো আছো। তো আজকে হলো 21শে অক্টোবর। আজকে ব্লগটা স্টার্ট করছি কোয়েম্বাটোর স্টেশন থেকে। তো কোথায় যাচ্ছি বলে দিই, আজকে আমরা যাচ্ছি আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরতে। তো যখন আমরা কোভালাম গেছিলাম একবারই আমরা আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরে আসতাম। তো মাঝে আমার শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে তখন প্ল্যানটাকে ওখানে ড্রপ করতে হয়েছে। তারপর আমরা তিরুপতি ঘুরে এসেছি, আর আজকে আমরা যাচ্ছি আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরতে। তো এখান থেকে যেহেতু খুব একটা বেশি দূরে না, তার জন্য ভাবলাম ঠিক আছে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আথিরাপল্লী ঘুরতে যাওয়া যেতে পারে। তো এখন আমরা পৌঁছে গেছি কোয়েম্বাটোর স্টেশনে, বাজছে 6:35। আমাদের ট্রেন আছে 6:40-এ। নেমে যাব আমরা চালাকুডিতে বা চালুকুডি স্টেশনে। পুরো দিনে ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করলাম কোয়েম্বাটোর স্টেশন থেকে। আশা করবো আজকে আথিরাপল্লী ওয়াটারফলস ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ব্লগের সাথে দেখো। কিছুটা সময় ওয়েট করার পর চলে এসেছি আমাদের ট্রেন একদম অন টাইম। এখন বাজছে 6:50। এবার উঠেও পড়লাম ট্রেনে চালুকুডি স্টেশন যাওয়ার জন্য। এত সুন্দর সুন্দর কিছু ভিউ দেখলাম, চলো তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এত দারুণ ভিউ রয়েছে এখান থেকে। আর যেহেতু এখন খুব একটা বেশি বেলাও হয়নি, পুরো উপরে মেঘ ভাসছে। তো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে এত দারুণ একটা ভিউ আসছে। পৌঁছে গেছি চালাকুডি স্টেশন। আর ট্রেনটা একটু লেট করেছে, টাইম ছিল 9:50 আর এখন বাজছে 10:30। তো 10:30 আমরা এসে পৌঁছলাম চালাকুডি স্টেশনে। এবারে স্টেশন থেকে বেরিয়ে কিভাবে আথিরাপল্লী ওয়াটারফলসে যাওয়া যাবে সবটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। চালাকুডি স্টেশন থেকে বেরোনোর সময় দেখলাম রয়েছে এখানে অটো, গাড়ি, সমস্ত কিছু। তো আমরা এখান থেকে অটোতে করে চলে যাব চালাকুডি সেকেন্ড বাস স্ট্যান্ড। তো সেকেন্ড বাস স্ট্যান্ড থেকেই কিন্তু আথিরাপল্লী যাওয়ার বাস ছাড়ে। আর এই বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে এরকম বেশ কিছু হোটেল। তো আমরা এই হোটেলটা আজকে বুক করেছি 1 ডে স্টে করার জন্য। তো চলো তোমাদেরকে ভাবলাম একবার হোটেলের রুম ট্যুরটা দিয়ে। তো রুমটা রয়েছে বেশ বড়, এখানে 3টে সিঙ্গেল বেড দেওয়া রয়েছে, তার সাথে আছে টিভি, একটা ক্যাবিনেট। আর রুমটা যেহেতু যথেষ্ট স্পেসিয়াস তাই আমাদের বেশ পছন্দ হয়েছে। আর যেহেতু আমরা নাইট স্টে এখানে করব না, তার জন্য আমরা একটা রুমই বুক করেছি। আর এখানে বাথরুমটাও তোমাদের একবার ভাবলাম দেখিয়ে দিই, যথেষ্ট বড়, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো আজকে একদিনের জন্য আমাদের ভাড়া নিয়েছে 1300 টাকা, যথেষ্ট রিজনেবল। আর আমার খুবই ভালো লেগেছে আজকে এই হোটেলটা। তার সাথে রুমের বাইরে রয়েছে একটা ব্যালকনি, সেখান থেকে সকালবেলা পাহাড়ের একটা খুব দারুণ ভিউ আসছিল। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি তোমাদেরকে দেখালাম যে আমাদের হোটেলের ব্যালকনি থেকে কি দারুণ একটা ভিউ আসছে। এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে সোজা চলে যাব আথিরাপল্লী ওয়াটারফলস। আমাদের হোটেলের ঠিক কাছেই ছিল এই কৃষ্ণা ভবন ভেজ রেস্টুরেন্টটা। তো সেখানেই আমরা চলে এসেছি আজকে সকালে ব্রেকফাস্ট করতে। এখান থেকে ব্রেকফাস্ট করে এরপরে যাব আথিরাপল্লী। আর আমরা না বাসে করে যাব, তো সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা যদি আথিরাপল্লী ঘুরতে আসো কোয়েম্বাটোর থেকে, তাহলে বাসে করে কি করে আথিরাপল্লী যাবে সেটাও তোমাদের সবার সঙ্গে একবার শেয়ার করে নেবো। তার আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেওয়া যায়। তো চলে এসছি আমাদের ব্রেকফাস্ট। আজকেও অর্ডার দিয়েছি আমাদের সবারই খুবই পছন্দের ঘি রোস্ট ধোসা। তো সকালে ব্রেকফাস্টের জন্য বরাবরই আমরা এই অপশানটাই চুজ করি। তো এখন আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি চালাকুডি সেকেন্ড বাস স্ট্যান্ডে। তো আথিরাপল্লী যাওয়ার জন্য কিন্তু চালাকুডি সেকেন্ড বাস স্ট্যান্ড থেকেই বাস ছাড়ে। তো এখান থেকে আমরা আজকে বাসে করে ডাইরেক্ট চলে যাব আথিরাপল্লী ওয়াটারফলস। আর এটা হলো আজকে আমাদের বাস। আর বাসের টিকিট নিয়েছে মাত্র 40 টাকা। তো ভাবলাম তোমাদেরকে একবার পুরো বাস স্ট্যান্ডটা ঘুরে দেখাই। তোমরা যদি কোয়েম্বাটোর থেকে ঘুরতে আসো তাহলে কিন্তু এখান থেকে মাত্র 40 টাকা দিয়ে চলে যেতে পারবে আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরতে। আর বাস জার্নিটা খুবই সুন্দর, রাস্তায় আসবে বেশ কিছু দারুণ ভিউ। তো দেখতে থাকো।
আমরা মাত্র 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে। তো এটাই হলো আথিরাপল্লী ওয়াটারফলসে ঢোকার এন্ট্রান্স। বাস একদম সামনে ড্রপ করে দিয়েছে। এখান থেকে আমরা এবার টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো এখন আমরা ঢুকছি আথিরাপল্লী ওয়াটারফলসের ভেতরে। তো টিকিট নিয়েছে 50 টাকা করে, ইচ পার্সন 50 টাকা করে টিকিট। আর ঠিক এই ফলসের বাইরে বেশ কিছু দোকান রয়েছে যেখান থেকে ফ্রিজ ম্যাগনেট, এখানকার কিছু জিনিস তোমরা কিনতে পারো। সেটা বাইরে বেরিয়ে আমি তোমাদের সবার সাথে শেয়ার করে নেবো। এখন চলো পুরো এই আথিরাপল্লী ওয়াটারফলস পর্যন্ত যেতে যতটা রাস্তা ট্রেকিং করতে হবে সেই সবটা তোমাদের সবার সঙ্গে আগে শেয়ার করি। তো এই চারিদিকের অ্যাটমসফিয়ারটা একবার দেখো, এতটা সুন্দর। পুরো একদম মানে পুরো ফরেস্ট এলাকা। 1 নম্বর তো পুরো ফরেস্ট, তারপরে বৃষ্টিও হয়েছে। বেশ দারুণ রয়েছে ওয়েদারটা, খুবই ভালো লাগছে, এতটা সুন্দর রয়েছে ওয়েদার। আর এখান থেকে তো বেশ কিছুটা হেঁটে যেতে হবে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, একেবারে গিয়ে দেখা হচ্ছে আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে। কেমন লাগছে বুবু আথিরাপল্লী ওয়াটারফলসে এসে? লাগছে, দারুণ লাগছে। আর আজকে ওয়েদারটাও খুব ভালো আছে। সকালবেলা তো বিশাল বৃষ্টি হয়েছে, আর এখন ওয়েদারটা এত ভালো হয়ে গেছে, বেশ গরমও লাগছে না, হালকা হালকা রোদ উঠেছে। আর তার সাথে এখানকার অ্যাটমসফিয়ারটা তো খুবই খুবই সুন্দর। তবে হ্যাঁ, একটু কষ্ট করে নিচে নামতে হবে, এই আর কি। তো বেশ খানিকটা হাঁটার পরে আমরা এখন চলে এসেছি আথিরাপল্লী ওয়াটারফলসের উপর থেকে যে ভিউটা আছে তার সামনে। আর এসে এখানে দেখলাম এখানে বসার জায়গা করা আছে, বেশ কিছু দোকানপাটও রয়েছে। তো এখন চলো উপর থেকে ভিউ দেখা যাক। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরতে আসবো। তো আজকে ফাইনালি আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে এসেছি। আমি ভীষণ ভীষণ খুশি। প্লাস তোমাদের সাথে এবার শেয়ার করছি আথিরাপল্লী ওয়াটারফলসের এক ঝলক, জাস্ট এক ঝলক এখন দেখাচ্ছি তোমাদেরকে। পুরো ভিউটা দেখতে গেলে আবার ট্রেকিং করে এই পাশ থেকে যেতে হবে, কিন্তু এখন এই রিভারটার এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো, অসাধারণ। আমি তো সবাইকে বলবো যে কেরালা ঘুরতে আসলে আথিরাপল্লী ওয়াটারফলস অবশ্যই আসবে, জাস্ট অসাধারণ। আচ্ছা, তোমরা যারা আথিরাপল্লী ওয়াটারফলস ঘুরতে আসবে বলে প্ল্যানিং করছো, তো তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই কমফোর্টেবল শু পরে আসবে। তো স্নিকার্স হোক বা বুট হোক বা যেটাতে তোমাদের কমফোর্টেবল সেই শু পরে আসবে। অনেকটা ট্রেকিং করে নিচে নামতে হয় তো তাই। আর এই দেখো পিছনে জাস্ট ভিউটা একবার, এটা তো এখনো কিছুই না, এরপর আসবে আসল ভিউ ফলসের। এটা তো জাস্ট রিভারটা বইছে, এবার আমরা যাচ্ছি ফলসের ওখানে। আমার না জাস্ট অসাধারণ লাগছে। আর আমি সবাইকে বলবো তোমরা যখনই ঘুরতে আসবে না, মনসুনে আসবে, মানে পোস্ট মনসুন আসবে। পুরো মনসুনে আসলে তো প্রচণ্ড বৃষ্টি হবে এখানে, তো পোস্ট মনসুন আসবে, প্রচণ্ড ভালো একটা ভিউ পাওয়া যাবে আথিরাপল্লী ওয়াটারফলসের। আর জাস্ট অসাধারণ। আমরা চলে এসেছি একদম ভিউয়ের সামনে, বিভৎস সুন্দর। ও মাই গড, বিভৎস সুন্দর। এবার উপর থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট একবার দেখো। ফোন সাবধান। এবার নিচ থেকে দেখবো হ্যাঁ ভিউটা। নিচে যাবো তো, মানে বিভৎস একেবারে, দেখো মা।
তো আমরা ওই জাস্ট এই জায়গাটাতে উপরের থেকে যে ভিউটা আসছিল সেই ভিউটা দেখে এত বেশি এক্সস্টেড হয়ে গেছে, এত পরিমাণে গরম লাগছিল। এখন উপরে এসে একটু বসলাম, তারপরে একদম যে নিচ থেকে যে ভিউটা সেইটা দেখতে যাব। তার আগে একটু রেস্ট নিয়ে নিই। এখান থেকে তোমরা যদি কোনো রকম সফট ড্রিঙ্ক কেনো, আর এই বোতলটাতে একটা স্টিকার মেরে দিয়েছে, এই বোতলটা তোমাদের কাছে রেখে দেবে। তোমরা যখন গেট থেকে বাইরে বেরোবে তখন যদি এই বোতলটা ওদেরকে দিয়ে দাও তাহলে ওরা 10 টাকা করে দিয়ে দেবে। তো এখানে যাতে কোনো রকমভাবে প্লাস্টিকের জন্য পরিবেশ দূষণ না হয় তার জন্য এই উদ্যোগটা নেওয়া আশা করি। তো এখানে এসে এরকম বোতল বা কোনো কিছু তোমরা কেউ ফেলবে না, এটা জাস্ট বাইরে জমা দিয়ে দেবে, ওরা 10 টাকা করে রিটার্ন দিয়ে দেবে। তো বেশ ভালো একটা উদ্যোগ। তো এখন আমরা নামছি নিচের দিকে, যেখান থেকে পুরো ওয়াটারফলসের ভিউটা দেখা যায়। রাস্তাটা যা সাংঘাতিক রাস্তা, আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে। নিচে ওয়াটারফলসে যে একদম কাছ থেকে যে ভিউটা পাওয়া যায় তার জন্য বেশ একটু খতরনাক রাস্তা দিয়েই যেতে হবে। তারপরে এর কি চোখ লাগবে, টের পাবি না কখন লেগেছে। রাস্তাটা একবার দেখো, মানে হাঁটতে গিয়ে আমার তো জীবন বেরিয়ে যাচ্ছে, এবার উঠতে গিয়ে কি অবস্থা হবে আমি জানি না। নামার সময় আমি 2-3 বার স্লিপ করে গেছি। তাই আমি তোমাদেরকে বলবো যে কমফোর্টেবল শু পরে আসবে, কারণ নর্মাল স্লিপার বা হিল জাতীয় জুতো পরে এখান থেকে যাওয়া আসা করাটা খুবই ডিফিকাল্ট। তো দেখো একবার জায়গাটা দেখো, আর এত সাউন্ড আসছে না, মানে ঝর্ণাটা যত কাছে আসছি তত বেশি একটা সাউন্ড আসছে। তো বোঝাই যাচ্ছে যে খুব কাছাকাছি আমরা চলে আসছি এখন ঝর্ণাটার। তো অভিজিৎ বলো তো, তোমার ওয়াটারফলসে এসে মানে আথিরাপল্লী ওয়াটারফলসে এসে কেমন লাগছে? হ্যাঁ, প্রথমত আমি ক্যামেরাতে খুব আনকমফোর্টেবল, এবং আমি যে কোনো জায়গায় যখনই যাই না কেন আমি চেষ্টা করি, আমার ভগবান আমাকে দুটো লেন্স দিয়েছে অ্যাজ এ আই, তো আমি সেটা দিয়ে নেচারের যে বিউটিনেস হ্যাঁ সেটাও ক্যাপচার করার চেষ্টা করি, এবং আমার মেমোরিতে সেগুলো সেভ করার চেষ্টা করি। বাকি ক্যামেরাতে আমি খুবই আনকমফোর্টেবল, তো বেশি কিছু বলবো না। কেরালার সব থেকে বড় ওয়াটারফলস বাহুবলী ওয়াটারফলস, সেটা এখন আমরা দেখতে যাচ্ছি একদম কাছ থেকে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, এতক্ষণ পুরো চুল টাই টাই করে বেঁধে যাচ্ছিলাম, পুরো রেডি হয়ে গেছি কাছ থেকে বাহুবলী ওয়াটারফলস দেখার জন্য। আর তোমাদেরকেও দেখাবো কাছ থেকে বাহুবলী ওয়াটারফলস, সে যে কি বিশাল বড় ওয়াটারফলস, কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। তো তোমরা এক্সাইটেড আশা করছি বিশাল আমার মতো, আমি তো ভীষণ এক্সাইটেড। উপর থেকে দেখে যা খুশি হয়েছি, সামনাসামনি দেখার জন্য আমি তো ভীষণ বেশি এক্সাইটেড। আর এত সাউন্ড, জানি এত সাউন্ড আসছে জলের, তোমার ভীষণ মজা লাগছে। মিনিট 15-20 মিনিট ট্রেকিং করে এবার আমরা চলে এসেছি একদম ওয়াটারফলসের সামনে। জাস্ট অসাধারণ, মানে আমি বলে বোঝাতে পারবো না যতটা কষ্ট হলো মানে উপর থেকে নিচে নামতে, সেই কষ্ট পুরো সার্থক। এত অপূর্ব না, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। জাস্ট এবার তোমাদেরকে দেখাবো, অনেকক্ষণ থেকে বলছি যে দেখাবো। তো এবার তোমাদেরকে চলো দেখাচ্ছি যে সামনে থেকে আথিরাপল্লী ওয়াটারফলস।
tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away, as you fade away. তো আমি জানি না যে ক্যামেরার লেন্স এটার যে অরিজিনাল বিউটি সেটা ক্যাপচার করতে পারছে কিনা। এত অপূর্ব, এত সুন্দর, আমি জানি না যে জাস্টিফাই করতে পারবে কিনা আদৌ ক্যামেরার লেন্স। আর বিভৎস বড়, ভীষণ, আর পুরো জলের ঝাপটা আসছে, দারুণ লাগছে। এটা কষ্ট করে আসাটা পুরো সার্থক আমাদের। আমি এখন আথিরাপল্লী ওয়াটারফলসের সামনে বসে জাস্ট এই ওয়াটারফলসের ভিউটা এনজয় করছি। কি যে অপূর্ব লাগছে না, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। বিভৎস ভালো, পুরো জলটা আসছে, জাস্ট দারুণ। একবার ভেবেছিলাম আসবো না, কিন্তু সিরিয়াসলি না আসলে পুরো মিস করতাম। তো যারা কেরালা ঘুরতে আসবে না, তারা কিন্তু অবশ্যই আথিরাপল্লী ওয়াটারফলসটা ঘুরতে এসো, মানে হাইলি রেকমেন্ডেড, দারুণ। এত বড় ওয়াটারফলস আমি তো কোনোদিনও দেখিনি, মানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় ওয়াটারফলস দেখছি। অনেকক্ষণ পর আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছি। নিচ থেকে উপরে ওঠার পর প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হচ্ছিল, তো একটু রেস্ট নিলাম, জল খেলাম। এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, টয়লেটও আছে, সমস্ত কিছু ফেসিলিটি এখানে আছে, খাবার দাবারের দোকান আছে। তো আজকে আথিরাপল্লী ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পরে আবার খুব ভালো একটা ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো চলো টাটা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। পরে ব্লগে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।